হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ওয়েলকাম টু মাই চ্যানেল হলরুমের আড্ডা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, তো আজকে সানডে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলুর তরকারি। তো চলো আজকে সানডে দিনটা শুরু করা যাক। আজকে সারাদিন কী কী করছি না করছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। চলো। আজকে লাঞ্চে হচ্ছে মোগলাই চিকেন। তো চলো তোমাদেরকে দেখাই মোগলাই চিকেনটা আমি কীভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়েছি 1 কিলো চিকেন। এর মধ্যে আমি অ্যাড করব 2 চামচ মতো টক দই। টোটাল আমি 200 গ্রাম টক দই নিয়েছি, তার মধ্যে থেকে 2 চামচ টক দই এখন অ্যাড করলাম। এবার অ্যাড করব রেড চিলি পাউডার। আমি কাশ্মীরি রেড চিলি ইউজ করছি, তোমরা চাইলে যেটা ঝাল রেড চিলি সেটাও ইউজ করতে পারো। আর এবার অ্যাড করছি নুন, আর একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করবো। এরপর আমি চিকেনের মধ্যে কি কি অ্যাড করছি বা এরপর চিকেনটা বানানোর কি প্রসেস আছে সেটা আমি আর বলছি না, তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি এটা ডিটেলসে জানতে হয় তাহলে অবশ্যই চেক আউট করো, এর জন্য আমি আলাদা করে শর্টস আপলোড করেছি। শর্টসে আমি পুরো প্রসেসটাই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি এবং কি কি এর মধ্যে অ্যাড করছি সেটা ওখানে ডিটেলসে বলা আছে। গিয়ে দেখে এসো একবার শর্টসটা, তাহলেই পুরো রেসিপিটা পেয়ে যাবে। তো চিকেন এখানে হয়ে গেছে রেডি। দেখো কি দারুণ হয়েছে এবং পুরো স্মুথ হয়েছে গ্রেভিটা, আর খেতেও হয়েছে অসাধারণ। চিকেন বানানোর পর আমি নিয়েছি কিছু গোটা কাশ্মীরি শুকনো লঙ্কা, যেটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এবার এটাকেই না আমি গুঁড়ো করে নিচ্ছি, এবং এটাকে গুঁড়ো করার জন্য প্রথমে আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, আর তারপর শুকনো কড়াইতে হালকা করে নেড়ে নেব, যাতে ওটা একটু শক্ত হয়ে যায়, একটু ক্রিস্পি হয়ে যায়। আর তারপর ওটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো পাউডারটা একদম বাজারের কাশ্মীরি লঙ্কার মতোই হয়েছে। এটাকে শুধু একটু চেলে নিতে হবে ছাঁকনিতে। ওই চালাটাও তুমি ইউজ করতে পারবে, আলাদা করে দিতে পারবে, আর এটাকেও একটা কন্টেনারে ভরে ইউজ করে নিতে পারবে। তারপর স্নান টান করে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতে আজকে ছিল পুঁই শাকের চচ্চড়ি, আর ছিল তেল পটল, আর ছিল সকালের বেঁচে যাওয়া আলুর তরকারিটা, আর অবশ্যই চিকেন তো ছিলই, সেটা বলাই বাহুল্য।
দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু রেস্ট করব, কিন্তু রেস্ট আর করা হলো না। আজকেও প্রচণ্ড গরম পড়েছে, সেই আগের দিনের মতো গরম, তাই আর রেস্ট করতে পারলাম না। এখন উঠে পড়েছি, একটু বেরোবো, কিছু শপিং করার আছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, যেখানে যাচ্ছি তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি, কি শপিং করছি। তো চলো রেডি হয়ে নিই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি শপিং করতে। চলে এসেছি অ্যাক্রোপলিসে। এখান থেকে কিছু শপিং করার আছে, তো চলো যাই শপিংটা সেরে নিই আগে। কেনাকাটা শেষ করে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। কেনাকাটা খাওয়া দাওয়া শেষ, চলো তাহলে এবার ফিরি বাড়ির দিকে। ফিরলাম জাস্ট বাড়িতে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম তোমাদের সামনে। তোমাদেরকে বলেছিলাম যে কী কিনছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তাই জন্য চলে এলাম। কিনেছি একটা কুর্তি, একটা প্লাজো, আর আমার হাজব্যান্ড নিয়েছে একটা শার্ট। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওটা। আমার কুর্তিটা দেখো, অ্যাকচুয়ালি কালারটা ঠিকঠাক করে আসছে না। এটা খুব সুন্দর একটা অরেঞ্জিশ কালার। এটা আমাদের ইয়েলো লাইটটার জন্য একটু প্রবলেম হচ্ছে। অরেঞ্জ কালারের উপরে একটু একটু গ্লসি ফিনিশ আছে, আর তার উপরে হোয়াইটের উপরে কাজ করা প্রিন্ট। যখন পরবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর দেখাই প্লাজোটা, এটা একটা ব্ল্যাক প্লাজো নিয়েছি, নিচের দিকটা এরকম আছে, বাকি পুরোটা ব্ল্যাক। আর এটা হচ্ছে আমার হাজবেন্ডের শার্ট। প্রিন্টটা বেশ সুন্দর, আর ফ্যাব্রিকটাও খুব খুব নরম। তো দেখিয়ে দিলাম আজকে কি কি কিনেছি। তো এবার যাব ডিনার করতে। তো চলো তাহলে আজকের আড্ডা আমার এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, তোমাদের পরিবারের সবার খেয়াল রেখো, আর তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, গুড নাইট। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটাকে করবে অবশ্যই, সেটা কিন্তু ভুলো না। ওকে, এবার টাটা, গুড নাইট।